তোমাদের নাম কি? আর একটু সামনে আসো। তোমার নাম সুরাইয়া? তোমার নাম আয়শা? তোমার নাম হুমায়রা? মাশাল্লাহ, খুব সুন্দর নাম। তো এই তো দরজাটা লাগাই দিও, হ্যাঁ? তোমরা বাইরে যাও না, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে এয়ারপোর্টের সামনে মেন রোড থেকেই স্টার্ট। তো আজকে ট্রাফিক হলো বাইকের হর্ন, মানে কতটা জরুরি। আর এই বিষয় আর একটা বিষয় আছে, সেটা হলো স্বপ্ন বাইক না মোবাইল। আর আরেকটা বিষয় আছে, বাইকের প্রতি ভালোবাসা এবং ভালো লাগা কাজ করা। তো প্রথমত স্টার্ট করি বাইকের হর্ন নিয়ে, কারণ বাইকের হর্ন মানে অবশ্যই অবশ্যই দরকারি। কারণ যখন আমি হর্নেট চালাই, তো তখন আমার হর্নটা খুবই লো ছিল, মানে সাউন্ড কম ছিল অরিজিনালি। তো এটা চেঞ্জ করলে অবশ্য পাওয়ারফুল পাইতাম, তো কখনো চেঞ্জ করা হয় নাই। তো যে প্যাড আমি নিচ্ছিলাম ওইটা নিয়ে, যে হর্ন দিলে কেউ সাইড দিত না। তো এই বাইকটার হর্নটা খুব পাওয়ারফুলি। তো দিয়াবাড়ি যখন গেছিলাম কয়েকদিন আগে, তো ডান পাশে একটা বাইকার ছিল। তো আমি তাকে হরেন দেওয়ার সাথে সাথে সে ডানে একটু বাউলি দিছে, তার মানে হরেনটা কার্যকর বা সাউন্ডটা ভালো। তো সবসময় কিন্তু মানুষ লুকিং গ্লাসের দিক ফলো করতে পারে না বা ফলো করে রাখে না সব সময়। তো তখন কিন্তু হরেনটা যখন কানে যায় তখন কিন্তু অবশ্যই সাইড দেয়। তো অনেক সময় অটোরাও সাইড দিতে চায় না, অনেক সময় পাবলিক প্লেসে যখন রাইড করি তখনও কিন্তু সাইড দিতে চায় না এই হরেনের জন্য। তো এই বাইকটা নিয়ে আমি কখনোই এইটা ফেস করি না, কারণ এই হরেনটা কিছু প্রাইভেট কারের হরেনের সাথে মিলে আগে কর। তো ওই হিসাবে আর কি খুব স্যাটিসফাইড হরেনটা নিয়ে। তো অবশ্যই অবশ্যই ভালো মানের হরেন বাইকে বা যে কোনো গাড়িতে প্রয়োজন। তবে মেন রোডে যখন রাইড করি তখন অবশ্য হরেনে তেমন একটা কাজে লাগে না, কারণ বাসওয়ালা এবং বড় বড় ডিস্ট্রিক্ট যে ট্রাকের গাড়িগুলো, এগুলার মানে যারা ড্রাইভার, অবশ্যই প্রফেশনাল ড্রাইভার, তারা অবশ্যই লুকিং গ্লাস ফলো করে। আর ডিপারটা রাতের বেলা অবশ্য প্রয়োজনীয়। তো দিনের বেলা একটু হরেনটা ভালো হলে একটু ভালো হয় আমাদের জন্য। তো এলাকার রোডগুলোতে কিন্তু অবশ্যই ভালো হরেন লাগে, আর মেন হাইওয়েতে অবশ্যই লুকিং ফলো করে, তো ওইভাবে কোনো প্যারা লাগে না। তো আমরা সবসময় লুকিং ফলো করব বা হর্ন ভালো রাখবো, অ্যান্ড ইন্ডিকেটার অবশ্যই খেয়াল করব, তাহলে আমাদের অনেকটা ভালো হবে, রাইডটা ভালো হবে। তো এখন আমি আছি এয়ারপোর্টের সামনে। তো এয়ারপোর্টের অবস্থা তো দেখতেই পারতেছেন, পুরো আমেরিকান রোড আর আমেরিকান জায়গা এরকম মনে হয়। তো কিছু ভাই ব্রাদারকে নিয়ে কথা বলি। কিছু ভাই ব্রাদার আছে যে ফোনের প্রতি খুবই ভালোবাসা, তাদের তাদের স্বপ্ন একটা মানে টাকা পয়সা জোগাড় করে একটা দামি ফোন কিনবে। কেউ কেউ তো অ্যাপেলও কিনে, অ্যাপেল কেনার পরে কি সারা রাত চ্যাটিং করে অ্যান্ড সকালবেলা দেখি ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে বসে যায়। না ভাই, স্বপ্ন এমন দেখেন যে ভালো একটা দামি বাইকের স্বপ্ন দেখেন। সমস্যা কি, বাইকের তো ভালো লাগাটা অন্যরকম। আমার তো যখন খারাপ লাগে তো বাইকে প্রথমে 100 টাকার ফুয়েল লোড করি, তারপরে দেন এলাকার যদি কোনো স্পেশাল চা বা কফি খাই কোনো একটা চিপা চাপাই গিয়ে, তারপরেও কিন্তু ভালো লাগে, মানে মনটা ভালো হয়ে যায়। তো আর যদি আপনি একটা বাইক কেনার পরে কোথাও রাইড করেন, ভাই বেড়াদার নিয়ে ঘুরতে যান, তো ভালো লাগাটা কোথায় যাবে দেখেন। তো একটা ফোনের স্বপ্ন দেখে ভাই কোনো লাভ নেই, যেটা আমি আসলেই পছন্দ করি না। যদি আপনাদের মাঝে কেউ ফোন লাভার হন তাহলে সরি ভাই, কথাটা হয়তো আপনাদের বিপক্ষে যাচ্ছে। তো কিছু করার নেই, যেহেতু আমি বাইক লাভার 100%। কারণ অবশ্যই অনেক ভালো লাগে আমার কাছে বাইকটা বের করলে, বাইকটা রাইড করলে, রোডে আসলেই মানে একটা অন্যরকম কাজ করে। বাট আমি সপ্তাহে 2টা ভিডিও দিতে পারি বা 3টা সর্বোচ্চ, কারণ এই জন্য যে আমি পাশাপাশি বিজনেস আছে আমার, ছোটোখাটো একটা ব্যবসা আছে। তো সবসময় আমি আসলে ব্লগে সময় দিতে পারি না, এটা আমার পার্ট টাইম। তো ইনশাল্লাহ চেষ্টা করব আরও ভিডিও বেশি ছাড়ার জন্য, বেশি দেওয়ার জন্য আপনাদেরকে। তো চেষ্টা করতেছি আর কি, সব কিছু চেষ্টা আসলে করলে অবশ্যই সম্ভব। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যাকচুয়ালি হর্ন ভেরি ইম্পর্টেন্স। তো অবশ্যই আমরা ভালো মানের হর্ন ইউজ করব যে কোনো গাড়িতে। সর্বনিম্ন বাজাজের একটা হর্ন আছে, ওইটা ইউজ করলে ভালো হয় সর্বনিম্ন। তো এর থেকে ভালো মানের অনেক হর্ন আছে। তো মেন রোড বলেন, এলাকা রোড বলেন, তারপরে পাবলিক প্লেস বলেন, সব জায়গায় কিন্তু হর্ন
প্রয়োজন, বাট ভালো মানের হরেন ইউজ করলে অবশ্যই আপনার একটা হরেন দিলেই হয়ে যাবে। আর আজকে আমি দেখলাম একটা প্রাইভেট কারে হরেন খুব কম, তো সে কি করতেছে, বারবার হরেন দিতেছে, বারবার হরেন দিতেছে, তারপরেও তাকে সাইড দিতেছে না, তার মানে মনে করতেছে পিছনে কোনো নর্মাল গাড়ি। তো ভালো মানের হরেন থাকলে অবশ্যই মনে করে যে ভালো কোনো গাড়ি পিছনে তাকে হরেন দিচ্ছে, সাইড দিতে হবে। এটাই হলো 100% মানতে হবে ভাই। আমি পরীক্ষিত। আর এখন আমি আছি এয়ারপোর্টের সামনে, ইউটার্ন অলরেডি নিয়ে ফেলছি ওই পাশ থেকেই। কারণ আমি যখন গেছি তো উত্তরা থেকে বেরোইছিলাম 4 নম্বর সেক্টর থেকে, খিলক্ষেত ঘুরে ইউটার্ন কুর্মিটোলার সামনে থেকে ইউটার্ন নিয়ে তারপরে এখন আবার এয়ারপোর্টের সামনে তো যাচ্ছি একটু উত্তরা শহরের দিকে। উত্তরা শহরটা একটু ঘুরে আসি, যদি কোনো কাজ থেকে অবশ্যই ওটা সেরে আসবো, কোনো কেনাকাটা থাকলে ওটাও সেরে আসবো ইনশাআল্লাহ। তো ওই পর্যন্ত পাশে থাকেন। আজকে এই ট্রাফিক নিয়ে কথা বললাম যে হরেন অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট, আর এই যে বাউলাবালি করবেন না ভাই, সেফটি ফার্স্ট ব্রো। এটা হলো আমাদের এয়ারপোর্টের চক্কর ছিল, মানে মূল গোল চক্কর ছিল। এখন উপরে 2টা ব্রিজ করার পরে আর এই চক্করটা নাই, এখান দিয়ে পাবলিক ক্রস করে, মানে মানুষ যাতায়াত করে। এখানে ফুটওভার ব্রিজও আছে, এটা দিয়েও মানুষ যাতায়াত যাওয়া আসা করে। আর নিচ দিয়ে 2-3টা লাইন করছে, ওই পাশে 2টা, এই পাশে 2টা। আশা করি মোটামুটি ভালো হয়েছে, যাওয়ার জন্য খুবই মানে আমাদের সুবিধা হয়েছে, জ্যামে পড়তে হইতো আগে অনেক। তো আল্লাহর রহমতে এখন ঠিকঠাক আছে। আর যেহেতু রহমতের মাস, তো এই মাসে অবশ্য মানুষজন একটু কম বের হয় রোডে ঘাটে, সেই জন্য গাড়ি ঘোড়ার জ্যাম ট্যাম কম। তো এই হলো রোড গাড়ির অবস্থা। তো ঈদের আগে বাড়ি যাওয়ার সময় কী অবস্থা হবে সেটা অবশ্য জানি না, আপনারা তো অবশ্যই বুঝেন যে তখন অবশ্যই জ্যাম থাকবে সব জায়গায় কম বেশি। তো আশা করি সবাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, আর ঈদের শুভেচ্ছা অগ্রিম দিলাম। তো সবাই ঠিকঠাক মতো বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে অবশ্যই সবার সাথে একসাথে ঈদটা কাটাবেন ইনশাল্লাহ। তো আমিও চেষ্টা করব বাড়িতে যাওয়ার জন্য, বাড়িতে ঈদ করার খুবই মানে ইচ্ছা, মানে বছর শেষে যদি গ্রামের বাড়িতে যাওয়া হয় তো একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো চেষ্টা করতেছি, সবাই আমার জন্য দোয়া করেন। আর যেহেতু জসীমউদ্দিন আমি একটু রাজলক্ষ্মী যাব, কাজ আছে, অ্যান্ড তারপরে বাসায় ব্যাক করব। তো এলাকায় ঢুকে বিদায় নিব, তো আর আপনাদেরকে ডিস্টার্ব না করি। তো এখন আমি 4 নম্বর সেক্টরের আশেপাশে আছি, চলে যাবো বাসায়। তো এইটার পরেই আমার বাসা। তো অ্যাকচুয়ালি যেই কথা বলছিলাম যে অবশ্যই ভালো মানের হরেন ইউজ করা লাগবে। তো আজকে এই পর্যন্তই, এখান থেকে বিদায় নেব। তো আমার এই যে বাইকটার সামনের চাক্কাটার একটু প্রবলেম ফেস করতেছি আমি, তো সামনের টায়ারটা চেঞ্জ করব। তো ওটার জন্য ব্রেকে একটু বাফারিং হচ্ছে, মানে আমার প্রবলেম হচ্ছে ব্রেক ধরতে, হালকা স্কিড করে। তো চেষ্টা করতেছি ওটা চেঞ্জ করব, বাট অ্যাবিলিটির কারণে হচ্ছে না। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।